ভিডিওটি জুনিয়র ডক্টরদেরকে শেখানোর উদ্দেশ্যে এবং দেখানোর উদ্দেশ্যে এবং সিনিয়র ডক্টরদের সামনে শেয়ার করার উদ্দেশ্যে এবং সাধারণ জনগণকে অবহিত করার উদ্দেশ্যে। পেশেন্ট হাবিবুর রহমান, এজ 3 years old, has come from কমলনগর। তার চিফ কমপ্লেন কি? কাফ ক্রনিক, দীর্ঘদিন থেকে তার কাশি, জন্মের কিছুদিন পর থেকেই তার কাশি। বয়স চলে এখন 3 বছর শেষ, 4 বছর রানিং। তো অনেক চিকিৎসা হয়েছে, ইঞ্জেকশন দেওয়া হয়েছে, সিরাপ খাওয়ানো হয়েছে, অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়েছে, কিন্তু তার এই কাশিটি, বসো বসো হাবিব, এখানে বসো, এই যে দেখো, এইদিকে তাকাও, এই যে ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, তাহলে এখন আমাদেরকে হোমিওপ্যাথিক চিকিৎসা করতে হবে। ট্রিট দ্য পেশেন্ট, নট দ্য ডিজিজ। সঠিক মেডিসিন ঠিকঠাক মতো যদি পড়ে, তাহলে এই ধরনের কাশ অল্প সময়ের মধ্যে উধাও হয়ে যায়। তা আমরা দেখব এখন তাকে কী মেডিসিন দেব। তো মোস্ট অফ দ্য সিমটমস আর কভার্ড বাই নাট্রামিউর। কীভাবে সেটা আমি দেখাচ্ছি। HCR, হিট কোল্ড রিলেশনে ছেলেটি চিলি, এই যে চিলি আমি দেখাচ্ছি, চিলি লিখেছি। তো এবার দেখাবো থার্স্ট প্রফিউস, তার পিপাসা বেশি। তার ডিজায়ার ফর সল্ট, এই যে আমি সল্ট লিখেছি, সল্ট, এই যে ডিজায়ার ফর সল্ট। তো অনেক কিছুই আছে, আমরা তো সব কিছু নেব না, নেব শুধু সল্ট অ্যান্ড সুইটস, এই যে সুইটস অ্যান্ড সল্ট অ্যান্ড ওয়াটার, এই যে ওয়াটার। এবার দেখাবো অ্যাভারশন টু পিকুলিয়ার সিমটম, অ্যাভারশন টু ব্রেড। বাচ্চারা কিন্তু রুটি খেতে পছন্দ করে, কিন্তু সে রুটি খেতে পছন্দ করে না। তার কনস্টিপেশন নেই, তবে প্রিপেয়ার্স ওয়াটার লং টাইম, এই যে আমি লিখেছি প্রিপেয়ার্স ওয়াটার লং টাইম, অর্থাৎ প্রিপেয়ার্স বেডিং লং টাইম। সে পানি নিয়ে খেলা করতে, গোসল করতে খুব পছন্দ করে। কথাগুলো ঠিক আছে তো? এগুলো বলিও, কারণ আবার অসুবিধা হবে পরে। তো এগুলো জেনারেল সিমটম। এবার আমি মেন্টাল সিমটম নেব। ইরিটেবল, বাচ্চাটির মা বলেছে সে খুব জিদি, এবং জিদ উঠলে তাকে সান্ত্বনা দিলে মোটেও কমে না। এই যে কনসোলেশন এগ্রাভেশন, ইরিটেবল, কনসোলেশন এগ্রাভেশন। সো উইপিং ডিসপোজিশন, 3টা মেন্টাল সিমটম প্রমিনেন্ট। উইপিং ডিসপোজিশন, বাচ্চাটি তার যখন তখন প্রচুর পরিমাণে কান্না করে। তো বন্ধুরা, মোস্ট অফ দ্য সিমটমস আর গোয়িং ফেভার অফ ন্যাট্রামিউর মেডিসিনটাই যে আমি লিখে রেখেছি, ন্যাট্রামিউর সোডিয়াম ক্লোরাইড। এই মেডিসিনটা যদি তাকে দেওয়া হয়, ইনশাল্লাহ সে উইদিন শর্ট টাইম আরোগ্য লাভ করবে। আমি দেখাবো যখন এই বাবুটি সুস্থ হবে, ফলো আপ আমি আপনাদেরকে আবার আমার আরেকটি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।